নমস্কার নমস্কার। আজ দুই বোনে হাজির হয়েছি ইটিং শো এর সাথে, একদম গলদা চিংড়ি নিয়ে। এবার দেখে নিই আজকের খাবারে কি আছে। এখানে 4 পিস চিংড়ি নিয়েছি, ওকেও দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু ঝাল ঝাল করে নিয়েছি। এখানে আছে চিকেন কষা লেগ পিস দিয়ে আর এখানে আমারটাও এই পাশে আছে। রে বাবা, আর এই যে তেঁতুলের চাটনি, আর এখানে আছে অল্প একটু করে নিয়েছি সয়াবিন হাড় ছাড়া মাংস, তাই তো? একদম। তো তেঁতুলের চাটনি এখানে আছে, পাশে নামিয়ে নিবি। হ্যাঁ, তাহলে সাথে চলো। লঙ্কা পেঁয়াজ আছে। হ্যাঁ, আর খাওয়া শুরু করার আগে কয়েকটা বন্ধুদের নাম লিখেছি, বলে নি। একদম। পারুল সাঁতরা কলকাতা থেকে, মিম এবং রুবেল স্বামী স্ত্রী ওরা বাংলাদেশ থেকে, ননী সাথী রূপ সাহা জলপাইগুড়ি থেকে, শাশ্বতী ভট্টাচার্য নর্থ বেঙ্গল থেকে, উর্মি ইসলাম গাজীপুর ঢাকা বাংলাদেশ থেকে, প্রিয়া কর্মকার ভৌমিক, সঙ্গীতা পোদ্দার দিল্লি থেকে। আমার প্রত্যেক বন্ধু সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ফুড প্লাজার সাথে আর পাশে থেকো। এই নে শুরু করে দিবি? কি আজকে চ্যালেঞ্জ না ইটিং, তাই তো? হ্যাঁ, ভুলে যাচ্ছি কেন আজকে? তুই জানিস না? বিয়েরা চাটনিটা একদম দেখ। এখন আমি খাবো সোয়াবিন হাড় ছাড়া মাংস। হ্যাঁ, আগে ছোটবেলায় জানো তো, যদি জিজ্ঞাসা করতো তোদের কি রান্না হয়েছে, কেউ যদি জিজ্ঞাসা করতো না, তা সবাই রকম কিরকম বলতো। আজকে আমাদের হাড় ছাড়া মাংস হয়েছে, তাই আজকে হাড় ছাড়া মাংস দিয়ে শুরু। হাড় ছাড়া মাংসটা প্রবীরদা খুব ভালো খায়। boneless chicken. আমার পেঁয়াজ, আজকে অনেক দিন পরে পেঁয়াজ নিয়েছি জানিস। শান্তিপুরে রাস উৎসব মিটলো, এইবার শুধু কীর্তন, চারিদিকে শুধু কীর্তনের আওয়াজ। তারই মধ্যে সমস্ত স্কুলে পরীক্ষা মোটামুটি শুরু হয়েছে, কারুর আজকালে হবে। মাধ্যমিকের টেস্ট শুরু হয়ে গেছে। আমাদের শান্তিপুরে একটু লেটে হয় এই কারণে। হাড় ছাড়া মাংসটা কেমন হয়েছে রে? খুব সুন্দর। সুন্দর বলছিস তো? আমি কিছু বুঝতে পারছি না, কেন বলতো? ওর আজকে কি হয়েছে শোনো। চাটনিটা করছিলাম, চাটনিটা আমি একটু চাপতে গেছি, হাতে দিয়েছি দেখি গরম, তাড়াতাড়ি মুখে দিয়েছি, জিভটা আমার পুড়ে গেছে, পুরো লাল হয়ে আছে, আমি কোনো স্বাদই পাচ্ছি না।
কাকুলি সেদিনকে ভিডিও করে যাবার সময় স্নোপাটে পড়ে গিয়ে খুব হাতে পায়ে লেগেছে। সব সময় জানো তো আমাদের গেটে একটা কুকুর শুয়ে থাকে নিচে, আর ও কি করেছে, কুকুরটাকে সাইড কাটিয়ে বেরোতে গিয়ে আর একদম উপুর হয়ে একদম পড়েছে, পুরো ব্যাগটা ছিটকে গেছে, গিয়ে বালি টালি পড়েছিল, ওখানটায় লেগে গেছে, আর ওর হাত একদম পুরো হাতে পুরো কালসিটে পড়ে গেছে, কালছিটে পড়ে গেছিল, পায়ের হাঁটুতে কালসিটে পড়ে গেছে, খুব জোর পড়েছিল। এবার আমি চিকেনটা খাই। জোর পড়েছি, লেগেও ছিল আমার খুব জোর। খুব লেগেছিল। চিকেন খাবো? আরে একটা চিংড়ি খেয়ে দেখি। তুই চিকেন খাচ্ছিস, খা। চিংড়িটা খেতে গেলে দুটো হাত লাগবে, বুঝেছিস? লাগাও, লাগাই দুটো হাত। হয়েছে। দারুণ। টেস্ট আছে চিংড়িটার, বুঝেছিস? আমার জানো তো খুব চিকেনটা, নেক্সট দিন আগে আমি পোস্ত দিয়ে খেয়ে দেখেছি, তাই না? এইবার দিন আমার চিকেন খাওয়ার ইচ্ছা আছে সর্ষে বাটা দিয়ে, দেখবো খেয়ে কিরকম লাগে। তুই শুধু করবি আর আমাকে দিবি। আমি টেস্ট করে বলে দেবো। দেখি না খেয়ে কেমন লাগে বলো। ধনে পাতা দিয়ে খেয়ে দেখেছি, দারুণ, কোনো কথাই হবে না ধনে পাতা দিয়ে চিকেন। নেক্সট দিন আমি করবো। আজকে আমি খুব ভালো খাওয়া দাওয়া করছি রে। কর কর কর। চিংড়িগুলো একটা কেসিং এর মধ্যে প্যাকিং হয়ে আছে। পানি ফলের মতো সারাতে হচ্ছে।
চাটনিটা ভালো হয়েছে, দারুণ। এবার চিকেনটা খাই। খাও খাও। চাটনিটা কতটা জেলের মতো হয়েছে, এরকম হাতে করে এরকম করে তুলে দেখো কতটা, ওখান থেকে দেখা যাচ্ছে না, দারুণ। হাতে করে দেখতে হবে। আস্তে করে একদম পড়ছেই না, এতটাই হয়ে গেছে। ঠিক আছে। এই দেখ, জেল হয়েছে, জেল। ভিতরে চাটনি পাতলা হয়, কিন্তু এরকম মোটা জেলের মতো কি করে হলো? একটু বেশিক্ষণ ফুটেছে। ভিতর কি পাতা ছিল? না, কাঁচাতে তুলেছে। একটু বেশিক্ষণ ধরে ফুটিয়েছি, ফুটিয়ে গাঢ় করে দিয়েছি। বাপ্পা, এবার চিংড়ি। 4 মিনিট হয়ে গেল। চপ খা। চিংড়ি মাছ খাওয়াই তো মুশকিল, 2 হাত লাগাতে হবে। এক হাতে হচ্ছে না, দাঁতে করে ছিঁড়ি। দেখি চিকেনটার ঝোলটা কেমন হয়েছে তোর। খুব পাতলা হয়েছে আজকে, দেখ। আওয়াজ করছে।
আমি একটা জিনিস বুঝতে পারি না, চ্যালেঞ্জ হলে এতক্ষণ খাওয়া হয়ে যায়, ইটিং হলে হয় না কেন? ওদা কেন হয় না? মাছের ভিডিও একটু বড় লাগে। শেষ করে দাও ভিডিও। ভিডিও অনেকক্ষণ হয়ে যাচ্ছে, মাছের ভিডিও এমনিই দেরি হয় তো, তাই আস্তে আস্তে খাই। তাহলে আজকের রেটিং শো এই পর্যন্তই থাক। আবার মিতালি কাকুলি হাজির হয়ে যাবে একটা কোনো চ্যালেঞ্জ ভিডিওর সাথে। একদম। তাহলে আজকের মতো টাটা।